একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে একটু আগেই মনে হলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই নিউ মোটর ব্লগ। আজকে যাচ্ছি অফিসিয়াল একটা কাজে বেলকুচি শহরে। অ্যান্ড বেলকুচি শহরে যাওয়ার ঠিক আগ মুহূর্তে আমাদের সামনে বেশ কিছুক্ষণ আগে একটা কিন্তু অ্যাক্সিডেন্ট হয়, তো সেটা শেয়ার করবো আজ আপনাদের সাথে। ও মাই গড, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে একটু আগেই মনে হলো। এটা অ্যাক্সিডেন্ট একটু আগে হলো, মাত্র হলো, মাত্র অ্যাক্সিডেন্ট হলো। ও মাই গড, এই মাত্র। ওর ভিতরে কি মানুষ আছে নাকি? কেউ নাই না? আচ্ছা, এখন অ্যাক্সিডেন্ট হলো একটু আগে না? আচ্ছা, একবারে মানে ওই দিক থেকে এখানে পড়ে গেছে একবারে সোজা। আচ্ছা, আমরা বলতেছি ঘুমে মারছি, আমি কোনটা বিশ্বাস করতে কোনটা গাড়িটা অন্য আছে।